আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জহুর রহমতুল্লাহ। ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা। জি, আমার নাম জহুরুল বিশ্বাস, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশেই। সবসময় কেমন ধরনের গরু আপনাদের এখানে পাওয়া আমার যাবে? কাছে বকনা গরু, গাভী এবং ষাঁড় গরু। আমি আজকে ষাঁড় দেখাবো কিছুটা। আজকে শুধুমাত্র সারটাই দেখাবেন? জি, আজকে শুধু ষাঁড় দেখাবো। তো জহুর ভাই, চলেন তাহলে যে সারগুলো দেখাবেন আমরা দর্শকদের দেখাবো। হ্যাঁ, দর্শকদের দেখাই, চলেন। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর সার বাচ্চা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন? জহুর ভাই, 1 নম্বরের সার বাচ্চাটা জাতমান বয়সটা? এটা আপনার নেপালি গির ভাই, নেপালি গির জাতের ষাঁড় বাচ্চা এবং লম্বা চড়া বড়, অনেক বড় সড়ো আছে। হ্যাঁ অনেক বড়। সব 23 সালের এক চলছে, 24 সালে আগে কুরবানি সে বেচতে পারবি, রেডি বাচ্চা। বয়সটা কেমন এটা? এটা আপনার কত 15 মাস মতন বয়স। তো সেই হিসাবে লম্বা চড়া ভালোই আছে। হ্যাঁ, অনেক অনেক লম্বা। আপনি পাকিস্তানি গির বাচ্চা বলে, মানে পাও হাত পাও চারটে পাও হাত পাও এবং সম্পূর্ণ দেখাবেন, অনেক লম্বা। জহুর ভাই, তাহলে 1 নম্বরের সার বাচ্চাটার দামটা কেমন রাখছেন? এটা দাম 1,70,000 টাকা। কালারটা ভালো আছে দেখছেন। বন্ধুরা শুনলেন, 1 নম্বর সার বাচ্চাটার দাম 1,70,000 টাকা। জি। তারপরে দেখছেন 2 নম্বর সার বাচ্চাটা। আচ্ছা, খাওয়া দাওয়া ঠিক আছে। জল ভাই, 2 নম্বর এটা এটা শাইয়াল ভাই, 100% শাইয়াল এবং রেডি বাচ্চা। এটাও আপনার 15 মাস বয়স। দেন গলার কম্বল দেখেন, লাভি কম্বল দেখেন, আপনার চামচুচা একদম পাতলা, দেখছেন খুব লুজ আছে। জল ভাই, 2 নম্বরের সার বাচ্চাটা কেমন দাম রাখছেন? এটার দাম 1,70,000 টাকা। আচ্ছা, 2 নম্বরটার দামও 1,70,000 হ্যাঁ টাকা। হ্যাঁ, জুরাই যেতে এই নেয় তা আমি 2,30,000 টাকা লাগবে। 1 নম্বর আর 2 নম্বরটা একসঙ্গে নিলে দাম পড়বে হ্যাঁ, 2,30,000। 2,30,000 টাকা। হ্যাঁ, একদম পারফেক্ট কালার এবং বয়স এবং সম্পূর্ণ। 3.5 মণ 4 মণ করে গাছ, 3.5 মণ করে গোস্তই আছে। তারপরে দেখছেন 3 নম্বর সার বাচ্চা, সুন্দর একটা সার বাচ্চা দেখছেন। খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন ঘুরে দেখি। 3 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা আপনি 100 শাইয়াল, একটু বাহামার একটু ইয়ে আছে, ক্রস আছে। এটার বয়সটা কেমন হবে? এটা বয়স আপনার 13-14 মাস। বড় বাচ্চা, সব রেডি বাচ্চা। এটা লম্বা চড়া ভালো আছে দেখছেন। ঝোল ভাস আছে ভালো ভাই। অন্য খামারেরা ঝোল এসব খুলিয়ে দেখায়, আমি তা দেখাইনি। দেখেন ঝোল আছে, ব্রাহ্মার একটা ইয়ে আছে, বুঝলেন? কম্বল হ্যাঁ ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, কি ব্রাহ্মা বলে, ব্রাহ্মার বলে কিন্তু ব্রাহ্মা কস। হ্যাঁ, 3 নম্বর এটার দামটা কেমন রাখছেন? এটার দাম চাইছে 1,12,000 টাকা। 3 নম্বর সার বাচ্চার দাম 1,12,000। জি, 1,12,000 টাকা। তারপরে দেখছেন 4 নম্বর সার বাচ্চা। 4 নম্বর এটা জাতমান বয়সটা? এটা বাহামায় বলে, বুঝছেন? এটার বয়সটা কেমন হবে? এটা বয়স 10 মাস। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। হ্যাঁ, সব ঠিক আছে ভাই। নাভি কম্বল হাত পাও চারদিকে দেখান। দেখছেন কালার একদম কালারফুল গরু। জল ভাই, 4 নম্বরে এটার দাম কেমন রাখছেন? এটা দাম আছে 1,02,000 টাকা। 4 নম্বর সার বাচ্চার দাম 1,02,000 টাকা। জি, 1,02,000 টাকা। তারপরে দেখছেন 5 নম্বর সার বাচ্চা। এটা শাইয়াল সার বাচ্চা দেখছেন। এটা 100 শাইয়াল ভাই, একদম কালার দেখেন। কালারটাও, খুব ভালো। হ্যাঁ, 100 শাইয়াল। খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। এটা বয়সটা কেমন হবে ভাই? এটা আপনার 8-9 মাস বয়স। জল ভাই, 5 নম্বর এটার দাম কেমন রাখছেন? এটার দাম 85,000 টাকা ভাই। 5 নম্বর সার বাচ্চার দাম 85,000 টাকা। জি, 85,000 টাকা। এটি ফিক্সড রেট, বুঝছেন? এটা ফিক্স? হ্যাঁ, এই গরুটা ফিক্সড রেট। কোনো ভাই যাতে এককভাবে নেয়, ফিক্সড রেট। আর আমি 8টা গরু আছে, 8টা লটে বলে দেবো। এক লটে নিলে পারে একদম। তারপরে দেখছেন এটা 6 নম্বর সার বাচ্চা। এটা আপনার নেপালি রাথি শাইয়াল বলে।
নেপালি জাতের রাতি শাইয়াল বলে। এটার বয়সটা কেমন হবে ভাই? এটা আপনার কত 7-8 মাস বয়স হবে। খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, বুঝছেন? এসব গরু খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব ভালো খাওয়া দাওয়া আছে। হ্যাঁ। জোল ভাই 6 নম্বর এই সার বাচ্চাটার দাম কেমন রাখছেন? এটা দামে 75,000 টাকা। 6 নম্বর সার বাচ্চাটার দাম 75,000। হ্যাঁ, 75,000 টাকা। তারপরে দেখছেন 7 নম্বর সার বাচ্চা, সুন্দর একটা 7 আর 8 এক লটে বলে দেবো, বুঝছেন? 7 নম্বর আর 8 নম্বর হ্যাঁ, লটে 8টাই এক লটে, তো লাস্টে 8টা এক লটে দিয়ে দেবো। কিন্তু এই দুইটা যদি কেউ জুড়াইলে দুটো একসাথে। 7 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? এটা আপনার রাতি শাইয়াল বলে, মানে পাকিস্তানি গির। বয়সটা কেমন হবে? এটা আপনার 7 মাস, ওটাও 7 মাস। একটা হচ্ছে আপনার গির আছে, আর একটা 100 শাইয়াল। বন্ধুরা দেখলেন এটা 7 নম্বর সার বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন পরবর্তী 8 নম্বর বাচ্চাটা দেখি, তারপর 7 নম্বর আর 8 নম্বর দামটা একসঙ্গে জেনে নিই। তারপরে দেখছেন এটা 8 নম্বর সার বাচ্চা। জোর ভাই 8 নম্বর এটা জাতমান বয়সটা? এটা আপনার শাইয়াল, 100% শাইয়াল। শাইয়াল বাচ্চা দেখেন, মাথাটা দেখছেন, এটা কম্বল। এটা অল্প 6-7 মাস বয়স, 6 মাস 6 থেকে 7 মাস বয়স। হ্যাঁ, 7 মাস হয়নি, 6 মাস বয়স। কম্বল ভালো আছে? কম্বল ভালো আছে, কম্বল ভালো আছে। দুটো একই জায়গার গরু ছিল, জোড়াই গরু। বন্ধুরা দেখলেন এটা 8 নম্বর সার বাচ্চা। জি, এই দুটা যদি কেউ জোড়াই নেয় তাহলে বন্ধুরা এটা দেখেছিলেন 7 নম্বর সার বাচ্চা, আর এই পাশে এটা দেখেছিলেন 8 নম্বর সার বাচ্চা। জোর ভাই দামটা কেমন রাখছেন? আপনার এই দুইটা একসাথে নিলে পারে 1,25,000 টাকা, একই দাম এই দুইটা। 7 নম্বর আর 8 নম্বর হ্যাঁ একসঙ্গে হ্যাঁ নিলে দাম আসবে হ্যাঁ, 1,25,000 টাকা। আর যদি কেউ কাটি নেয়, হ্যাঁ ফিক্সড, আর যদি কেউ কাটি নেয় তাহলে এটার দাম পড়বে 70,000 টাকা। সেটা নিলে 7 নম্বরটার দাম পড়বে 70,000 টাকা, আর ওটার দাম পড়বে 60,000 টাকা। আর 8 নম্বরটার দাম পড়বে 60,000 টাকা। জি, জোল ভাই 1 থেকে 8টা সার বাচ্চা লটের দাম দিতে চেয়েছিলেন, কেমন দাম? এটা দাম চাইছি আমি 88,000 টাকা। তো বন্ধুরা শুনেন, 1 থেকে 8 নম্বর 8টা সার বাচ্চা আপনারা একসঙ্গে নিতে চাইলে প্রতি পিস লটের দাম পড়বে 88,000 টাকা করে পিস। জি জি, 88,000 টাকা কেটে নিতে চাইলে যে দামটা বলছেন যে দামটা বলছি সে, হ্যাঁ। তো বন্ধুরা চলুন 8টা সার বাচ্চা আপনাদেরকে আবার একটু ঘুরে দেখাই। 88,000 টাকা পিস যদি লট হিসাবে নেন। হ্যাঁ, যে ভাই নেবে আল্লাহর রহমতে তার খামারটা পরিপূর্ণ হয়ে যাবে। আর সব রেডি বাচ্চা, খালি দুইটা বাচ্চা একটু কমা আছে, কম রেটের মাল আছে এবং বয়স কম, আর সব রেডি বাচ্চা। শুনলেন, 8টা সার বাচ্চা লট হিসাবে নিলে দাম পড়বে 88,000 টাকা। জি জি, দর্শক ভাইদের আমি প্রত্যেকটা পর্বে বলি, আমি আগে প্রথম থেকেই বলি আসছি যে 7-8 বছর ধরে যে আমি প্রোগ্রাম দিচ্ছি, প্রত্যেকটা পর্বে বলি যে ভাই আপনারা আসেন, আসি দেখি শুনে নেন, ভালো মন্দ খামারি কাছে যাচাই করে নেন। আর আমি যে গরুটা আল্লাহর রহমতে নিয়ে আসি, প্রত্যেকটা পর্বে যে কয়বারই নিয়ে আসছি, যার কাছে বেশি একদম লাট ধরে বিক্রি করে দিচ্ছি, আর সামান্য সীমিত লাভে। তারপরেও আমি লাভ বেশি করতেছি কি কম করতেছি, আরও 5টা প্রোগ্রাম দেখুক এবং ভালো মন্দ সে যাচাই করি আমার থেকে নিতে পারে। আমি এইটুকুই করবো যে আল্লাহর রহমতে কোনো লোক ঠকবে না।